আপনারা সবাই হেলিকপ্টার তো দেখেছেন, কিন্তু কিছু হেলিকপ্টারের নিচে স্ট্যান্ড টাইপের থাকে আর কিছু হেলিকপ্টারের নিচে শুধুমাত্র হুইল বা চাকা থাকে। এই স্ট্যান্ডটিকে স্কিডস বলে, কিন্তু সব হেলিকপ্টারে এই স্কিড বা সব হেলিকপ্টারে হুইল থাকে না কেন? তার কারণটা হচ্ছে স্কিড সেই সব হেলিকপ্টারে থাকে যেগুলি কম্পারেটিভলি ছোট হয়, এগুলির ওয়েট কম হয় এবং রান আপ না নিয়েই এই হেলিকপ্টারগুলি ফ্লাই করতে পারে। কিন্তু বড় হেলিকপ্টারে প্রচুর ওয়েট থাকায় এদেরকে রান আপ নিয়ে ফ্লাই করতে হয়, সেই জন্য বড় হেলিকপ্টারগুলিতে স্কিড থাকে না, এখানে হুইল বা চাকা ব্যবহার করা হয়। তো বন্ধুরা, ইনফরমেশনটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, এবং ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। থ্যাংক ইউ বন্ধুরা।